হ্যালো ফ্রেন্ড, আমি আবারও তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওতে আমি পশু পাখি ও বিভিন্ন ধরনের পাখি জীবজন্তু এদের বিষয় নিয়ে কিছু টিপস নিয়ে কথা বলবো। আমার এই ভিডিওতে দেখানো হয়েছে বিভিন্ন ধরনের ওষুধ। তো এত ওষুধের নাম ও কি কাজ, কি গুণাগুণ এত কিছু সম্পর্কে অনেকেই জানে না যে এত ওষুধের কি কাজ এবং কোনটার কি কাজ, কোনটা কি করলে কোনটা খাওয়ালে কি হবে। এই জন্য আমি তোমাদের জন্য সুবিধার জন্য যাতে তোমরা সহজে বুঝতে পারো কোন ওষুধের কি কাজ এবং কোন ওষুধের কি গুণাগুণ হবে, এর জন্য আমি নতুন করে এই ভিডিওটি তোমাদের জন্য তৈরি করেছি এবং এই ভিডিও থেকে তোমরা অনেক কিছু শিখতে পারবে এবং জানতে পারবে। এই ভিডিওটি দেখে তোমাদের সহজে পশু পাখি পালন করতে সুবিধা হয়, তার জন্য আমি এই ভিডিওটি আমার এই পার্সোনাল চ্যানেলে ছাড়বো। আমার এই ইউটিউব চ্যানেলে ভিডিওটি আপলোড করব। তোমরা সবাই এই ভিডিওটি দেখবে এবং তোমরা নিজে নিজে জানবে, ভিডিও দেখে বুঝতে পারবে কোনটা ওষুধ কোনটা কাজের জন্য প্রয়োজন এবং প্রতিটি প্রোডাক্টের মূল্য থেকে শুরু করে A to Z সবকিছু আমি তুলে ধরবো প্রতিটা ভিডিওতে এবং প্রতিটা ভিডিওতে প্রতিটা প্রোডাক্টের সবকিছু ধারণা দিয়ে থাকবো আমি। তোমরা যদি আমার সাথে এবং আমার পাশে থাকো তাহলে আমি প্রতিনিয়ত তোমাদের জন্য নতুন নতুন ভিডিও তৈরি করব এবং নতুন নতুন প্রোডাক্ট বিষয়ে তোমাদেরকে ধারণা দিয়ে থাকবো। তো আমার পাশে থাকবে তোমরা সবাই, আমি তোমাদের জন্য সবকিছু প্রোডাক্টের সম্পর্কে ধারণা দিব। এই জন্য তোমরা আমাকে সাপোর্ট করো, আমি তোমাদের সাপোর্ট চাই। আমার পাশে থেকে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করবে। শেয়ার করে তোমার আর সকল ফ্রেন্ডের যারা পশু পাখি পালন করতে ভালোবাসে তাদেরকে শেয়ার করে তাদেরকে ভিডিওটি দেখতে বলবে।